হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা তো এতদিন ধরে অনেক ধরনের অনেক বিষয় সম্পর্কে জেনে এসেছেন, তাই আমি আজকে কথা বলতে যাচ্ছি একটি আকর্ষণীয় বিষয়ে আগ্নেয়গিরি সম্পর্কে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আগ্নেয়গিরি হলো বিশেষ ধরনের পাহাড় যার ভেতর দিয়ে ভূ অভ্যন্তরের উত্তপ্ত ও গলিত পাথর, ছাই এবং গ্যাস বেরিয়ে আসতে পারে। এটি একটি ভৌগোলিক প্রক্রিয়া। কোনো কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ভূগর্ভস্থ গরম বাতাস, জলীয় বাষ্প, গলিত শিলা, কাদা, ছাই, গ্যাস প্রবল বেগে বেরিয়ে আসে। নির্গত এই সকল পদার্থ ভূপৃষ্ঠে শীতল বায়ুর সংস্পর্শে এসে দ্রুত ঠান্ডা হয়ে কঠিন আকার ধারণ করে, যার কিছুটা পাটলের চারপাশে এসে ধীরে ধীরে জমা হয়ে মোচাকৃতি আকার ধারণ করে। তখন একে আগ্নেয়গিরি বলে। আগ্নেয়গিরি থেকে ভূগর্ভস্থ পদার্থের নির্গমনকে বলা হয় অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরির বহিস্থ যে মুখ বা নির্গমন পথ দিয়ে অগ্ন্যুৎপাত ঘটে তাকে জ্বালামুখ বলে। প্রতি বছর প্রায় ৬০টি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। বর্তমানে পৃথিবীতে প্রায় অর্ধসহস্র সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি আছে। যে সমস্ত আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের কোনো সম্ভাবনা নেই তাদেরকে মৃত বা নির্বাপিত আগ্নেয়গিরি বলা হয়। এছাড়াও বর্তমানে সক্রিয় নয় কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপীড়ন করতে পারে এমন আগ্নেয়গিরিকে সুপ্ত আগ্নেয়গিরি বলা হয়। আগ্নেয়গিরির উৎপত্তির কারণ এখনও অনিশ্চিত অবস্থায় আছে। যদিও ভূমিকম্পের দেবে আগ্নেয়গিরি সৃষ্টি হবার মূল কারণ হলো ভূপৃষ্ঠে যতই অভ্যন্তর ভাগে যাওয়া যায় উত্তাপের মাত্রা বেড়ে যায়। যদিও ভূগর্ভের উপাদানসমূহ গলিত অবস্থায় আছে, কিন্তু পৃথিবীর উপরিভাগের শিলাস্তরসমূহের প্রচণ্ড চাপে এই উপাদানসমূহ গলিত হলেও স্থিতিশীল অবস্থাতে আছে। কোনো কারণে এই চাপের পরিমাণ কমে গেলে পৃথিবীর অভ্যন্তরের পদার্থসমূহের স্থিতিস্থাপক অবস্থার পরিবর্তন হতে পারে। এর ফলে এই পদার্থের ওই তরল পরে অঙ্গস্থান ভিতর বা কোনো দুর্বল স্তরের মাঝে বাহির হয়ে আসলে আগ্নেয়গিরি সৃষ্টি হয়। আগ্নেয়গিরির উৎপত্তির আরও একটা কারণ হচ্ছে ভূগর্ভস্থ থাকা জলীয় বাষ্প ও অন্যান্য বাষ্পের প্রচণ্ড চাপ। পৃথিবীর কোনো ভিতরে বা মাঝের ভূগর্ভ তলে পানিসমূহ গলে ভূগর্ভের উত্তাপে সেই পানি বাষ্পে পরিণত হয় ও আয়তন বাড়ে। এভাবে আয়তন বাড়ার ফলে অভ্যন্তরভাগে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। ফলে গলিত পদার্থসমূহে জলীয় বাষ্প ও অন্যান্য বাষ্প চাপের ফলে ভূপৃষ্ঠের উপরে উঠে আসে। তেজস্ক্রিয় উপাদান যেমন রেডিয়াম, ইউরেনিয়াম এদের অবিরাম চাপ বিকিরণের ফলে ভূগর্ভের উত্তাপ বাড়ে ও ইহার বিভিন্ন উপাদানসমূহ তরল হলে আয়তন বাড়ে। তার ফলে কোনো সুড়ঙ্গ বা ফাটল দিয়ে এই উত্তপ্ত পদার্থসমূহ উপরে উঠে আসলে আগ্নেয়গিরি সৃষ্টি করতে পারে। ভূগর্ভের কোথাও কিংবা রাসায়নিক কারণে বাষ্পের সৃষ্টি হলে সেই বাষ্প পৃথিবীর উপরিভাগের দুর্বল অংশের চাপের কারণে আগ্নেয়গিরি সৃষ্টি করতে পারে। ইতালির ভেসুভিয়াস আগ্নেয়গিরি সর্বশেষ অগ্ন্যুৎপাত ঘটে 1944 সালে। জাপানের সাকুরাজিমা আগ্নেয়গিরি 6 বছর ধরে নিয়মিত অগ্ন্যুৎপাত ঘটছে। কঙ্গোর নিরাগঙ্গ আগ্নেয়গিরি 2002 সালে শেষ অগ্ন্যুৎপাত ঘটে। হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনা লোয়া আগ্নেয়গিরি এটি থেকে প্রায় সারা বছরই লাভার উদগীরণ হয়। গুয়াতেমালার সান্তা মারিয়া আগ্নেয়গিরি 1902 সালে সর্বশেষ অগ্ন্যুৎপাত হয়। ইন্দোনেশিয়ার মাউন্ট সিনাবো আগ্নেয়গিরি 2021 সালের মার্চ মাসে অগ্ন্যুৎপাত ঘটে, যদিও পূর্বাভাস থাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ নগণ্য। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনাদের কী ধরনের নতুন নতুন বিষয় সম্পর্কে জানার আগ্রহ রয়েছে তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের জানাবেন। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।